মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই বাংলা ব্লগ চ্যানেল sDiary। আশা করি তোমার সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা আমি দিদিবাড়ির ছাদে থেকে স্টার্ট করছি, কারণ আমরা কালকে দিদিবাড়িতে এসেছি। তোমরা যদি কালকের ব্লগটা না দেখে থাকো, মানে কালকের ব্লগটা যে আজকে পোস্ট হবে, তো আজকে প্লিজ দেখে নিও। তো আজকে হচ্ছে 17 তারিখ, তো কালকে 16 তারিখের ব্লগটা আজকে পোস্ট হবে। তো যাই হোক, কালকের ব্লগটা একটুখানি হেডটিকে চলে গেছিলো, কারণ ছাদের মধ্যে ব্লগটা মানে কি বলবো, শ্যুট করাটা একটু আলোর প্রবলেম হচ্ছিলো প্রথম কথা, তারপরে বৃষ্টিও হচ্ছিলো, তো কারেন্ট যাওয়া টিয়ে অতটা ইসে করতে পারছিলাম না। তো মানে কি বলবো, বার্থডেটা প্রায় মানে কি বলবো, ছাদের যে ডেকোরেশন ঠিক করে করাও হচ্ছে না, তো নিচে হতে হতে ওপরেই হয়েছে, লাস্ট পর্যন্ত সব কিছু ঠিকঠাকভাবেই হয়ে গেছে মোটামুটি। তো যাই হোক, আগের দিনের ব্লগটা আজকে পোস্ট হবে। তো আমি এখন মানে আপলোডে বসিয়েছি, কিন্তু আপলোড নিচ্ছে না, অনেক নেট স্লো এখানে। তাই আমি একটু ছাদে আসলাম, যাতে ছাদে মানে নেটটা একটু স্পিড দেয়, তাও তাড়াতাড়ি করে যেন আপলোড হয়ে যায়। তো আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, আজকে কিছু করি আর না করি, তোমরা কিন্তু ব্লগটা পুরো দেখো, আশা করি ব্লগটা ভালো লাগবে, কারণ আজকে ইন্টারেস্টিং হবে কি হবে না সেটা তোমরা পুরো ব্লগটা দেখার পরেই জানতে পারবে। তো এখন নিচে যাচ্ছি আমি, ছাদেও সেরকম নেট পাচ্ছে না, তো গরমে রোদের মধ্যে দাঁড়ানোর কোনো মানেই হয় না। তো নিচে গিয়ে ব্লগটা আপলোড দেবো, একটু দেরি হবে, বাট আপলোড হয়ে যাবে। তো এখন একটু নিচে যাই, খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা করছি। আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এখন এই যে আমার মামাই দেখি দেখি দেখো দেখো মামা, কোথায় যাচ্ছিস? এখন মন দিয়ে টিভি দেখছো। আমার ভাই এখানে ঘোরা হয়েছে, মামা আর একটা বুনু। চল চল, এখানে আমার মা কি বলে, দুই মাসি আর মা মিলে গল্প করছিল সবাই মিলে, আর এখানে ওরা উপদ্রব করছে। মামা মামা গো, মামা গো, মামা উঠতেই হবে। যাই হোক, সকাল থেকে তো ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ সেরকম কিছু ছিল না, কিন্তু আমি ভাবছিলাম তোমাদের সাথে গিফটগুলো আনবক্স করে শেয়ার করে দিই। অত গিফট নেই, বাট কিছু কিছু আছে যেইগুলো এখন তোমাদের সাথে একটু পরে শেয়ার করে দেবো, দুপুরের খাওয়ার পরে বিকালের দিকে। মামা দেখো, মামা দেখো, নে হাই কর। তাও বাই দ্য ওয়ে, আমার বোনের গলায় কালো কার। তোমাদেরকে আগের যদি ব্লগটা দেখে থাকো, তাহলে সেই ব্লগটাই হয়তো তোমরা দেখেছো যে আমার বোনের গলায় একটা রূপোর চেন ছিল, তো ওটা দাঁত দিয়ে চিবিয়েছিল বলে সোনারের কাছ থেকে ঠিক করে নিয়ে আসা হয়েছিল। তারপরে যতবার এই যা, তো যতবার পরে চিবিয়ে চিবিয়ে নষ্ট করে দেয়। মা বলেছে কালো সুতো কার দিয়ে পরিয়ে দেওয়া হবে, দেখি আবার আবার চেবাই। তো মাসিমণিকে দেখে এখন মামাও চিবাচ্ছে কার এই চেন। তুইও চিবা চিবা, তোরা তো একই গল্পের গরু। ছেড়ে ছেড়ে আমি দেখো। আমি এখন গিফটটা সব গুছিয়ে নিয়ে বসেছি, অল্পই গিফট আছে, বাট সব কিছু। আর সব থেকে কষ্ট গুছানো হচ্ছে মা, কি বলবো, মা মামি দিদি মাসি সবাইকে। তাও একটা মাসি আসেনি, শুয়ে আছে। হ্যাঁ আসো আসো মামাই, আসো আসো, ভালো তো চলে। তো যাই হোক, এরকম সবাইকে অনেক কষ্টে নিয়ে বসে আছি, তো প্লিজ এর জন্য একটু লাইক করে দিও। তো যাই হোক, ফার্স্ট হচ্ছে খুব তাড়াতাড়ি স্পিডে দেখাচ্ছি, কারণ সবাই এখান থেকে ধৈর্য হারিয়ে চলে যাবে, তো খুব স্পিডে দেখাবো। তো ফার্স্ট হচ্ছে এটা যদিও আমার মামাইকে আমরাও একটা দিয়েছিলাম, তো ওটা ওর মাথা টাথা সব উড়িয়ে ফুড়িয়ে দিয়েছে। না খোলো খোলো, এনা খোলো, এনা খোলো, এটা খুলে দেয়। ঠিক আছে, ওটা ধাগটা ছেড়ে দাও। তো ফার্স্ট হচ্ছে এটা হচ্ছে একটা গাড়ি, আর এটাও খোলার জন্য পাগল হয়ে যাচ্ছে। আমি বলছি দাঁড়াও, আমি আগে আনবক্স করবো, মানে সবাইকে দেখাবো, তারপরে খুলি। এর মধ্যে আছে ব্যাট বল স্টাম্প, তারপরে হচ্ছে কি বলে এই আর কি, আমি জানি না কিছু সম্বন্ধে বেশি। এটা হচ্ছে একটা ফ্ল্যাক্স, কি বলে, এটা একটা ফ্ল্যাক্স। হ্যাঁ, তো কাপ দিতে এখানটা এরকম ঢাকনা দেওয়া আছে, কাপ করে এরকম করে ঢেলে খেতে হবে, এরকম করে। এটাও এরকম আমাদের কাছে অনেকগুলো ফ্লাক্স আছে, তাও তো এটা একটা ফ্লাক্স না, এটা একটা বোতল টাইপের কিছু একটা। গরম জল রাখা, ঠান্ডা গরম জল।
দরকার না। তো এটা হচ্ছে একটা কাঁসা পিতলের গ্লাস, ঠিক আছে? নর্মাল খোল রে, আমার সব কটা দেখানো হয়ে গেল। এটা একটা ফুল না ফুলের দেয় সব ফুল তো কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়, সর মাথাটা সরে। মামা চলে এসেছে, দাঁড়া এক সেকেন্ড এখানে সুবি সাবস্ক্রাইব প্লিজ এন্ড অলসো লাইক মাই চ্যানেল, সরি লাইক মাই ভিডিও আর শেয়ার মাই। আর তুই বস আমার নাচো তো এটা একটা দিদি কি বলবো, একটা স্লেট পেন্সিল মতো, এটাকে কি বলে আমি জানি না। আমি জানি আমার কাছে ছিল বস, আমি নিয়ে যাই এটা। তো আমরা এখন একটুখানি বাইরে যাচ্ছি, কোথায় যাচ্ছি আমি ঠিক জানি না। তো এখন বেরোচ্ছি কারণ সারাদিন বাড়িতে ছিলাম, তো এখন একটুখানি বাইরে যাব। তো আমি রেডি হয়ে গেছি, মা মাসি সবাই রেডি হয়ে গেছে। তো চলো এখন ফটাফট বেরোনো যাক। এই যে আমার লেটি দিদি, অলওয়েজ লেট। আর এই যে আমার মা কতটা দূরের ডিস্টেন্সে চলে গেছে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই গাছটা তো গাছের পাতা থেকে আম এত বেশি, কত আম এই গাছটায়। দু বোনই ঘাড়ে করে নিয়ে হাঁটতে শুরু করেছে। কোথায় যাচ্ছে দেখি, কোথায় যাবে? অন্ধকার হয়ে গেছে, অন্ধকারে লাইট নাই। কোলে নাও, সবাই কি পাগল ভাইকে কোলে নেবে? মানে ছেলেকে সবাই কি কোলে নেবে? ওকে কি কেউ নেবে না? আম নেবো, কোলে উঠবে। একেতে হিল জুতো পরেছি, তার উপর দিয়ে এরকম ভাবে নিয়ে যাওয়াটা খুব কষ্ট। টপ করো, জল তেষ্টা পেয়ে গেছে সেই। এখন সবাই একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। এখন আমরা এসেছি একটা মানে দিদির সরি জামাইবাবুর একটা বন্ধুর বাড়িতে, যারা কালকে আমাদের পিয়াংশুর বার্থডেতে গেছিলো তাদের বাড়িতে। দেখি তাতান ওদিকে যাও, দেখি এত কাছে আসলাম, তুলবো কি করে তোমাকে? তো সবাই জল খাচ্ছে, সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল, আর আমার জন্য জল, কারণ আমি কোল্ড ড্রিঙ্কস খাই না। তোমাদেরকে রেখে দিয়েছিলাম, আমার ভাই এখন রেকর্ড করে দিচ্ছে, যেটা আমাকে রেকর্ড করতে। খাওয়ার বোন এখন জিম করছে এখানে। কিরে পারবি? বাবা বাইসেপ ট্রাইসেপ হয়েছে? 100 বার করেছিস তুই? তাহলে তো আমাকে এবার কোলে করে নিয়ে যেতে হবে। আমি আসার সময় তোকে নিয়েছি, এবার তুই আমাকে কোলে করে নিয়ে যাবি। এদিকে দেখা, কোলে করে নিয়ে যাবি তো? খাচ্ছ তুমি? খাচ্ছ চিনি। আর কিছু খেতে পেলি না, চিনি খাচ্ছিস? দেখি আমাকে তো দাও বল তুমি কাঁদো তো? কাঁদলে দেবে দাদা, নেদা আমাকে চিনি দিয়েছে। কাঁদ একটু। তো মামার জন্য হচ্ছে চিনি আর আমাদের জন্য হচ্ছে মিষ্টি। এটা আমার না, এটা মাসি খাবে, আমি মিষ্টি খাই না। এখন বাড়ি যাচ্ছি, কখন দিকে আছি আর যাচ্ছি আর না, সন্ধ্যা হয়ে গেছে, দিনে এসছি। টাটা, বাই বাই, চলো। তো এখন আমরা টোটোতে বসে আছি, আমার দিয়া পাশে বসে আছে, আমি দিয়ার পাশে বসে আছি। মা একদম পেছনে চলে গেছে, এখানে সব পরিক্রম হচ্ছে। চলে এসছি আমরা। তো আমি আর বুনু এক্ষুনি টোটো করে বাড়ি চলে আসলাম, কারণ আমাদের আর হেঁটে আসার সাধ্য হচ্ছিল না। তো যাওয়ার সময় তোমাদেরকে আম গাছ দেখিয়েছিলাম, কত বড় বড় আম, তোমাকে তারপরে আর বলাই হয়নি। যাই হোক, তারপরে হচ্ছে মা মামি মাসি সবাই হেঁটে আসছিল। তো আমরা টোটো করে চলে আসলাম, কারণ আমার পায়ে একটুখানি কেটে গেছে, আমি আর হাঁটতে পারছিলাম না।
আর আমি অতটা খুব একটা বেশি হাঁটিও না, তো আমার মানে আমি পারছিলাম না মোট কথা। আর বোন বারবার কোলে নেবো, কোলে নাও করছিলো, তো আমি একটু কোলে নিচ্ছিলাম দিয়ে বলে আরও হাঁপিয়ে যাচ্ছিলাম বলে আমরা দুজন মিলে টোটো করেই চলে আসলাম। তো এখন আমি একটুখানি একটা জিনিস ম্যারিনেট করে রেখেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কি মানে একটা চিকেন দিয়ে একটা ডিশ বানাচ্ছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, একটু পরে শেয়ার করছি। এখন একটুখানি হাওয়া খেয়ে নিই বসে বসে। এখানে আমি চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এর মধ্যে দিয়েছি আমি হচ্ছে চিকেনটা একদম ছোট ছোট করে পিস করে নিয়েছি, তার মধ্যে হচ্ছে বেসন আর চালের গুঁড়ো প্রায় দিয়েছি, আর এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে আর কি ওই লঙ্কা বাটা দিয়েছি। তো পেঁয়াজটা বাটা দিইনি, এটা ঝিরিঝিরি করে কাটাটা দিয়েছি কারণ ওটা আর বাটা হয়নি। তো আর হচ্ছে দিয়েছি কিছু কিছু মশলাপাতি যা যা ছিল, লবণ টবণ এগুলো দিয়েছি, আর হলুদ দিয়েছি, আর জিরে গুঁড়ো আর কি মশলা, চাট মশলা দিয়েছি এর মধ্যে। তো এই আর কি। আর আমার ঠিক মনে পড়ছে না, আমি এখানটায় স্ক্রিনে মেনশন করে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো জাস্ট ও হ্যাঁ, একটা ডিম দিয়েছি, একটু লেবুর রস দিয়েছি। আর এটা ম্যারিনেট করে আমি প্রায় 5-6 ঘন্টা রেখে দিয়েছিলাম। অতক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, তবুও আমি সকালে করে রেখেছিলাম যাতে আমি বিকেলে বানাতে পারি, সেই জন্য আর কি। আমি এখানে চিকেনের পিসগুলো সিঙ্গেল সিঙ্গেল করে এখানটায় জাস্ট তেলের উপর ছেড়ে দিয়েছি। তেলটা প্রথমে খুব বেশি হাই ফ্লেমে গরম করে নিয়েছি, তারপরে একদম মিডিয়াম টু লো করে এরকমভাবে হালকাভাবে 4-5 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। তো আমি এবার এগুলো সিঙ্গেল সিঙ্গেল চিকেনের পিসগুলো ছেড়ে দিয়েছি, আর এগুলোকে ডিপ ফ্রাই করে নিচ্ছি মিনিমাম 4 থেকে 5 মিনিট মতো, হালকা করে মিডিয়াম টু লো হচ্ছে আঁচে ভেজে নিলেই হয়ে যাবে। তো হালকা একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। তো তোমাদেরকে লাস্টে দেখিয়ে দিচ্ছি কেমন হলো। গেছে, দেখতেই পাচ্ছ কতটা বেশি টেস্টি লাগছে। সবাই খেয়েছে দু একটা করে, সেই জন্য কম হয়ে গেছে, কিন্তু মানে সবাই বলছে খুব টেস্টি হয়েছে। এই যে আমার বানানো হয়ে গেছে, তো এখানটায় দেখো, একটু ক্লোজে দেখো। তো এখানে হচ্ছে চিকেন পকোড়াগুলো সব রেডি করে নিয়েছি। তো সবাই কিছু কিছু জন খেয়েছে, তো তারা বলেছে খুব টেস্টি হয়েছে। তো আমার মাসি মামি ওরা কেউ চিকেন খায় না, তো ওরা খাবে না, বাকি সবাই খাবে। তো আশা করি টেস্টি হয়েছে। আমি বাড়িতে অনেকবার বানিয়েওছি, তো মাও খুব তারিফ করে, তো সবার এখন খাওয়াই। চলো ঠিক আছে, আর বোন মাস্টার শেফ চেকে বলবে কেমন হয়েছে। মা খেয়ে দেখো কেমন হয়েছে। মোটামুটি হয়েছে, কি খুব ভালো হয়েছে। এরকম ঠিক আছে, তোর মোটামুটি খেতে হবে না, তাহলে দে আমাকে দে। না, দুটো খেয়ে নিলে আবার বলছে মোটামুটি হয়েছে। তো এখন একটুখানি রাতের খাবার খেয়ে নেবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তো আজকে আর কোনো কাজ নেই, তো বাইরে সাউন্ডও হচ্ছে প্রচণ্ড, হয়তো ব্যাকগ্রাউন্ডে তোমরা শুনতে পাচ্ছ। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে জানোই তো, ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল, অলসো হিট দ্য বেল নোটিফিকেশন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে থাকো। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য গুড নাইট অ্যান্ড বাই বাই।